ডিসেম্বর মাস বাঙালির বিজয়ের মাস। দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের পথ পরিক্রমা শেষে ৯ মাসের রক্তক্ষয়ী সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে ডিসেম্বরের ১৬ তারিখ বীর বাঙালি পরাজিত করে পাক হানাদার বাহিনীকে, অর্জন করে একটি নতুন পতাকা, একটি জাতীয় সঙ্গীত, একটি নতুন মানচিত্র। পৃথিবীর মানচিত্রে যুক্ত হয় মাতৃভূমি বাংলাদেশের নাম। মুক্তিযুদ্ধ বাঙালি জাতির অহংকার, মুক্তিযোদ্ধা আমাদের গর্ব। মুক্তিযুদ্ধের লাখো শহীদ আমাদের স্মৃতিতে অম্লান। শহীদ মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম। আমরা উদযাপন করতে চলেছি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী। সুবর্ণ জয়ন্তীর প্রাক্কালে প্রগতির যাত্রীর বিজয় দিবসের নিবেদন। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন। আপনাদের সবাইকে প্রগতির যাত্রীর পক্ষ থেকে অভিবাদন। আজকের অনুষ্ঠানে গান ও কবিতা নিয়ে আছেন আমাদের সাথে লন্ডন থেকে গোপাল দাস, প্রাক্তন ছাত্র ইউনিয়ন নেতা, উদীচী এবং সংস্কৃতি সংসদের নেতা। আমাদের সাথে আরো আছে আটলান্টা জর্জিয়া থেকে উদীচী এবং ছাত্র ইউনিয়নের নেত্রী রুবিনা শম্পা এবং ছাত্র ইউনিয়নের নেত্রী কাকলি বিশ্বাস। আসুন সবাই মিলে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করি। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন। দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন। শত ষড়যন্ত্রের জাল যেন। আনে মুক্তি, আলো আনে, আনে লক্ষ্য, শত প্রাণী। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন। দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন। শত ষড়যন্ত্রের জাল যেন। আনে মুক্তি, আলো আনে, আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ্য, কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে। দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন। শত ষড়যন্ত্রের জাল যেন। আনে মুক্তি, আলো আনে, আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ্য, কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানি। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানি। যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী, যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী। আমি মাটি যুদ্ধের হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায়। আমি মাটি যুদ্ধের হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে, শত মরু প্রান্তরে গৌরী শিখায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে, শত মরু প্রান্তরে গৌরী শিখায়। মিলনের তীর্থের সন্ধানে আনে মুক্তি, আলো আনে, আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ্য, কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন। দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন। শত ষড়যন্ত্রের জাল যেন। আনে মুক্তি, আলো আনে, আনে লক্ষ্য, শত প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন। ব্রিটিশ উপনিবেশবাদ থেকে মুক্ত একটি দেশের জন্য সংগ্রাম করেছে ভারতবর্ষের আপামর জনগণ। শহীদের মৃত্যু বরণ করেছেন অসংখ্য বীর। কিন্তু সবার স্বপ্নকে চুরমার করে দিয়ে 1947 সালে
দ্বিখণ্ডিত হয় ভারতবর্ষ, জন্ম নেয় দুটি দেশ। নতুন নাম নিয়ে নতুন দেশ সৃষ্টি হলেও পূর্ব পাকিস্তানের মানুষ অচিরেই উপলব্ধি করে নতুন দেশ নিয়ে যে স্বপ্ন তারা দেখেছিল তা ফানুসের মতো মিলিয়ে যাচ্ছে। ব্রিটিশ উপনিবেশের হাত থেকে মুক্ত হয়ে পূর্ব বাংলা আবার পশ্চিম পাকিস্তানের উপনিবেশে পরিণত। দেশ জুড়ে নেমে আসে নীরবতা, স্তব্ধতা, স্বপ্নভঙ্গের মর্মান্তিক যাতনা। কিন্তু নদীর স্রোত যেমন বাদ দিয়ে বন্ধ করা যায় না, সময়কে যেমন থামানো যায় না, ঠিক তেমনি মানুষের মুক্তির আকুতিও প্রতিরোধ করা যায় না। তাই আবার নতুন সূর্য ছিনিয়ে আনার জন্য তৈরি হতে থাকে মানুষ। নতুন ভোরের প্রস্তুতি শুরু হয় বাংলার মানুষের, সমবেতভাবে গেয়ে ওঠে নবজীবনের গান। আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। এ বালুর চড়ে আসার তরুণী যে আমার যেন বেদনা। এ বালুর চড়ে আসার তরুণী তোমার যেন বেদনা। আমি শান্ত তবু হাল ধরো, আমি রিক্ত সেই সান্ত্বনা। তব ছিন্ন কালে জয়ে পতাকা তুলে জোর যতরণ দাহনা। আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। আহা বুক ভেঙে ভেঙে পথে ঢেলে শোনিত কান্না। আহা বুক ভেঙে ভেঙে পথে ঢেলে শোনিত কান্না। কত যুগ ধরে ধরে করেছে তারা সূর্য রচনা। আর কত ওই মোহনা, এ যে কুয়াশা, এ যে ছলনা। এই বঞ্চনার দিন আর হলেই পাবে জনসমুদ্রের ঠিকানা। আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। আহ্বান শোনো আহ্বান, আসে ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো পেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো পেরিয়ে। বেয়োনেট হোক যত ধারালো, কাস্তেটা ধার দিও বন্ধু। শেল আর বোম হোক ভাড়ালো, কাস্তেটা শান দিও বন্ধু। বাঁকানো চাঁদের সাদা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে। চাঁদের শত কাজ নত হলো, এ যুগের চাঁদ হলো কাস্তে। ইস্পাতে কামানেতে দুনিয়া যারা কাল করেছিল পূর্ণ, কামানে কামান ঠোকাঠুকিতে নিজেরাই চূর্ণ বিচূর্ণ। চূর্ণ এ লৌহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে
ক্ষয়িত গলিত হয় মাটিতে, মাটির মাটির যুগ ঊর্ধ্বে, দিগন্তে মৃত্তিকা ঘনায়ে, আসে ওই চেয়ে দেখো বন্ধু, কাস্তেটা রেখেছ কি সানায়ে, এ মাটির কাস্তেটা বন্ধু। সামালো ধান হো কাস্তেটা দাও শান হো, হেই সামালো ধান হো কাস্তেটা দাও শান হো, জন কবুলার মন কবুল, আর দেব না রক্ত দেব না ধান মোদের প্রাণ হো। হেই হেই সামালো হেই সামালো হেই সামালো হেই সামালো হেই সামালো ধান হো কাস্তেটা দাও শান হো, হেই সামালো ধান হো কাস্তেটা দাও শান হো, জন কবুলার মন কবুল, আর দেব না রক্ত দেব না ধান মোদের প্রাণ হো। সিনি তোমায় সিনি গো, জানি তোমায় জানি গো, সিনি তোমায় সিনি গো, জানি তোমায় জানি গো, সাদা হাতির কালা মাহুদ তুমি না, জন কবুলার মন কবুল, আর দেব না রক্ত দেব না ধান মোদের প্রাণ হো। 50 লাখ প্রাণ দিছি মা বোনেদের মান দিছি, 50 লাখ প্রাণ দিছি মা বোনেদের মান দিছি, কালো বাজার আলো করো তুমি না, জন কবুলার মন কবুল, আর দেব না রক্ত দেব না ধান মোদের প্রাণ হো। হেই হেই সামালো হেই সামালো হেই সামালো হেই সামালো, মোরা তুলবো না থান পরের গোলাই, মরবো না আর ক্ষুধার জ্বালাই মরবো না, মোরা তুলবো না থান পরের গোলাই, মরবো না আর ক্ষুধার জ্বালাই মরবো না। তার জমিতে লাঙল চালাই ঢের সয়েছি আর তো মোরা সইব না, তার জমিতে লাঙল চালাই ঢের সয়েছি আর তো মোরা সইব না, সেই লাঙল ধরা করা হাতে শপথ ভুলো না, সেই লাঙল ধরা করা হাতের শপথ ভুলো না, জন কবুলার মন কবুল, আর দেব না রক্ত দেব না ধান মোদের প্রাণ হো। হেই হেই সামালো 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 হেই সামালো। One more please, Dada, one more. হাসিতে খেলিতে আসিনি জগতে, করিতে হবে মোদের মায়েরই সাধনা। হাসিতে খেলিতে আসিনি জগতে, করিতে হবে মোদের মায়েরই সাধনা। হাসিতে খেলিতে দেখাতে হবে আজি জগতবাসী সবে, দেখাতে হবে আজি জগতবাসী সবে, এখনো বাংলার যায়নি রে চেতনা। হাসিতে খেলিতে আসিনি জগতে, করিতে হবে মোদের মায়েরই সাধনা। হাসিতে খেলিতে গভীর অহংকারে ওঙ্কারীদের ডাক, শিহরে উঠুক বিশ্বমেদিনীটা পেতে যাক। গভীর অহংকারে ওঙ্কারীদের ডাক, শিহরে উঠুক বিশ্বমেদিনীটা পেতে যাক। গলা ছেড়ে ডাক তোলো জাতি ধর্ম ভেদ ভোলো, গলা ছেড়ে ডাক তোলো জাতি ধর্ম ভেদ ভোলো।
থর থর ঠকিবে শোষণের কারাগার। হাসিতে খেলিতে হাসি নিয়ে জগতে করিতে হবে মোদের মায়ের সাধনা। হাসিতে খেলিতে সার্থক হবে কবে এ জন্ম সৌভাগ্যের, ছেলের গরবে হবে গরবিনী মা আমার। সার্থক হবে কবে এ জন্ম সৌভাগ্যের, ছেলের গরবে হবে গরবিনী মা আমার। জগৎ লুটাবে পায় মুছে যাবে যত দায়, জগৎ লুটাবে পায় মুছে যাবে যত দায়, মিটে যাবে চিরদিনের বাসনা। হাসিতে খেলিতে হাসি নিয়ে জগতে করিতে হবে মোদের মায়ের সাধনা। হাসিতে খেলিতে দানব তলনি হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। দানব দলনি হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান। থাকিবে প্রাণ না হয়ে যাইবে প্রাণ, হয় কি মরণে রাখিতে সন্তানে। মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে, হয় কি মরণে তাথই তাথই থই দ্রিমি দ্রিমি দ্রম দ্রম, তাথই তাথই থই দ্রিমি দ্রিমি দ্রম দ্রম। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। হয় কি মরণে দানব দলনি হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। দানব দলনি হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান। আগে থাকিবে প্রাণ না যাইবে প্রাণ, লই কৃপার হরে আগুয়ান, লই কৃপার হরে আগুয়ান। নিতে হয় মুকুন্দরে নিয়োগ সঙ্গে, হয় কি মরণে রাখিতে সন্তানে। মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। পাকিস্তানি শাসক গোষ্ঠী শুরুতেই কেড়ে নিতে উদ্যত হয় বাঙালির প্রিয় মাতৃভাষা বাংলা। আঘাত করে শিক্ষার উপর, বাংলার অর্থ দিয়ে সাজাতে চায় পশ্চিম পাকিস্তানের রাজপথ, রাজপ্রাসাদ। পাকিস্তানি শাসন, শোষণ, বঞ্চনার বিরুদ্ধে ধীরে ধীরে উত্তাল হয়ে ওঠে বাংলার জনপদ। গর্জে ওঠে বীর বাঙালি 52 ভাষা আন্দোলনী। রক্তে আমার আবার প্রলয় দোলা, ফাল্গুনে আজ চিত্ত আত্ম খোলা। আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। রক্তে আমার আমার প্রলয় দোলা, ফাল্গুনে আজ চিত্ত আত্ম খোলা। আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি
ফেব্রুয়ারি 21শে ফেব্রুয়ারি 21শে ফেব্রুয়ারি ঘুরে ঘুরে আসে প্রতি বছর শেষে আমার ভাইয়ের রক্তে আগুন মিশে ঘুরে ঘুরে আসে প্রতি বছর শেষে আমার ভাইয়ের রক্তে আগুন মিশে জীবনের নতুন পতাকা তোলা নতুন পতাকা তোলা রক্তে আমার আবার লেগেছে দোলা আমি কি ভুলিতে পারি আমার ভুলতে পারি 21শে ফেব্রুয়ারি 21শে ফেব্রুয়ারি আবার জেগেছে দেশের বুকে দুঃশাসনের দল অমিত সিন্ধু পূর্ণ করেছে পীড়নের হলাফল আবার জেগেছে দেশের বুকে দুঃশাসনের দল অমিত সিন্ধু পূর্ণ করেছে পীড়নের হলাফল কাঁদিনি পীড়িত কাপে ক্ষুধাতুর উর্দিতে বাহু তোলা কাঁদিনি পীড়িত কাপে ক্ষুধাতুর উর্দিতে বাহু তোলা রক্তে আমার আবার লেগেছে দোলা আবার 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 লেগেছে দোলা রক্তে আবার লেগেছে দোলা রক্তে আবার লেগেছে দোলা রক্তে আমার আবার প্রলয় দোলা ফাল্গুনে আজ চিত্ত মাত্র খোলা আমি কি ভুলিতে পারি আমি কি ভুলিতে পারি 21শে ফেব্রুয়ারি 21শে ফেব্রুয়ারি আমরা তো ভুলি নাই শহীদ সে কথা ভুলব না তোমার কলজার কোণে রাগাইলো আন্দাজে খানা আমরা তো ভুলি নাই শহীদ সে কথা ভুলব না তোমার কলজার কোণে রাগাইলো আন্ধার জেলখানা যখন গহীনে রাতে আন্ধার পথে চমকায় বিজলি তোমার বুকের খুনে দাগে দাগে আমরা পথ চলি ও সেই কাল সাপেরি কুটিল গুহায় আমরা যে দেই হানা তোমার বহলা রূপে ছোবল দিল বহল রূপে ছোবল দিল যে নাগিনী অনা তোমার কলজার কোণে রাগাইলো আন্ধার জেলখানা তুমি ছিলায় গরিব কিষান এই মাটির সন্তান
হইতে তুমি দিলাই জান, বন্ধু লুটাইলা পরাণ, তোমার রক্তে রাঙা নিশান দিল, রক্তে রাঙা নিশান দিল, পথের নিশানা তোমার কলজার কোণে রাঙাইল কে আন্ধার জেলখানা। আমরা তো ভুলি নাই শহীদ, বেজে উঠল কি সময়ের ঘড়ি, বেজে উঠল কি সময়ের ঘড়ি, এসো তবে আজ বিদ্রোহ করি, আমরা সবাই যে যার প্রহরী, উঠুক ডাক উঠুক তুফান, মাটিতে পাহাড় জ্বলুক আগুন, গলিবের হারে কটি করা ঘাত, পৌঁছুক দ্বারে ফিরুরা থাক। বেজে উঠল কি সময়ের ঘড়ি, বেজে উঠল কি সময়ের ঘড়ি, এসো তবে আজ বিদ্রোহ করি, আমরা সবাই যে যার প্রহরী, উঠুক ডাক উঠুক তুফান, মাটিতে পাহাড় জ্বলুক আগুন, গরিবের হারে কটি করা ঘাত, পৌঁছুক দ্বারে ফিরুর থাক। বেজে উঠল কি সময়ের ঘড়ি, মানব না বাধা মানব না ক্ষতি, যুগে যুদ্ধের জল সম্পত্তি, উঠবে কে আর এই অগ্রগতি সাধ্যকার। মানব না বাধা মানব না ক্ষতি, চোখে যুদ্ধের জল সম্পত্তি, উঠবে কে আর এই অগ্রগতি সাধ্যকার। রুটি দেবে না গো দেবে না অন্ন, এ লড়াই তুমি নও প্রসন্ন, রুটি দেবে না গো দেবে না অন্ন, এ লড়াই তুমি নও প্রসন্ন, চোখ রাঙানিকে করি না গণ্য, ধারি না ধার, চোখ রাঙানিকে করি না গণ্য, ধারি না ধার। দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে বসে থাকবার বেলা নেই, মতে রক্তে রক্তে না হয়ে উঠে পূর্বকোণ, দেখবো ওপরে আজও আছে কারা, খসাবো আঘাতে আকাশের তারা, দেখবো ওপরে আজও আছে কারা, খসাবো আঘাতে আকাশের তারা, সারা পৃথিবীকে দেব শেষ নাড়া ছড়াবো ধাম, সারা পৃথিবীকে দেব শেষ নাড়া ছড়াবো ধাম। জানি রক্তের পেছনে ডাকবে সুখের মান, জানি রক্তের পেছনে ডাকবে সুখের পান, সুখের পান, সুখের পান। আমার দামার ছিলে দুষ্ট লক্ষ্মী ছাড়া, আর কত পথ থাকবো অশ্রু বাঁধন হারা। আয় রে আমার দামার ছেলে দুষ্ট লক্ষ্মী ছাড়া, আর কত পথ থাকবো অশ্রু বাঁধন হারা। কত হাটের মানুষ ঘাটের মানুষ শত, তোর দেখানি কেন রে মনকে মানাই কত। সোনা আমার মানিক আমার, আমি তোমার তরে, তোর কি বানিয়ে কাটাই বসে ঘরে। আয় রে আমার দামার ছেলে দুষ্ট লক্ষ্মী ছাড়া,
দিন চলে যায়, মিলবে কি আর শেষে? কেঁদে কেঁদে তোর বাগানে চোখ দুটো যে যায়, খুঁজি তোকে হাটে ঘাটে শহর নগর গায়ে। আয় রে আমার দামার ছেলে, দুষ্কুলো কি ছাড়া আর কত পথ থাকবো যে অশ্রু বাঁধন হারা। কাঁদিস নে মা কাঁদিস নে, আর মানিক ফিরে আসবে যেদিন ভোকা মুখগুলো মা চাঁদের হাসি হাসবে, চাঁদের হাসি হাসবে। এখনো মানব সোনা মরছে ক্ষুধায় যায় না না। ফিরবো সেদিন যেদিন মাগো সবাই সুখে নাচবে, সবাই সুখে নাচবে। ৬২-৬২ শিক্ষা, ৬৬-র ৬ দফা ও ৬৯-এর গণ অভ্যুত্থানের পথ ধরে ৭১-এর মার্চে শুরু হয় মুক্তিযুদ্ধ। বাংলার কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক অস্ত্র হাতে একসাথে ঝাঁপিয়ে পড়ে পাক হানাদার বাহিনীর উপর দেশমাতৃকার জন্য। শহীদের রক্তে স্নাত হয় বাংলার সবুজ প্রান্তর। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ। তোলো আওয়াজ, তোলো আওয়াজ। যুদ্ধ নয় যুদ্ধ নয় তোলো আওয়াজ। যুদ্ধ নয় যুদ্ধ নয় তোলো আওয়াজ। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ। তোলো আওয়াজ, তোলো আওয়াজ। যুদ্ধ নয় যুদ্ধ নয় তোলো আওয়াজ। সাজঘরে নীল আলো আজকে হোক বিপ্রতি, উদ্ধত শ্বাস ফেলে হিংস্রতার সরিষে। সাজঘরের নীল আলোয় আজকে হোক বিপ্রতি, উদ্ধত শ্বাস ফেলে হিংস্রতার সরিষে। এই যে বিংশ শতাব্দী গুণিতে ছিন্ন ভিন্ন আজ, এই যে বিংশ শতাব্দী গুণিতে ছিন্ন ভিন্ন আজ। তোলো আওয়াজ, তোলো আওয়াজ। যুদ্ধ নয় যুদ্ধ নয় তোলো আওয়াজ। যুদ্ধবাজ যার যত আজ দেখায় রক্ত চোখ, প্রেম প্রীতি আর স্নেহে ভাঙতে চায় শিল্প। যুদ্ধবাজ যার যত আজ দেখায় রক্ত চোখ, প্রেম প্রীতি আর স্নেহে ভাঙতে চায় শিল্প। সব শিশুর বাসভূমি এই সবুজ মৃত্তিকায়, নিঃশ্বাসের হাওয়াতে বারুদের বিস্মরায়। সব শিশুর বাসভূমি এই সবুজ মৃত্তিকায়, নিঃশ্বাসের হাওয়াতে বারুদের বিস্মরায়। হিংসা নয় যুদ্ধ নয় ফুল ফোটাও গন্ধরাজ। হিংসা নয় যুদ্ধ নয় ফুল ফোটাও গন্ধরাজ। তোলো আওয়াজ, তোলো আওয়াজ। যুদ্ধ নয় যুদ্ধ নয় তোলো আওয়াজ। যুদ্ধ নয় যুদ্ধ নয় তোলো আওয়াজ। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। জোট বাঁধো তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ। তোলো আওয়াজ, তোলো আওয়াজ। যুদ্ধ নয় যুদ্ধ নয় তোলো আওয়াজ। যুদ্ধ নয়
হলো আমার। এবার উঠেছে মহাঝড় আলোড়ন, বাংলার ঘরে ঘরে জ্বলছে আগুন বাংলার জনপদে, স্বপ্নেতে ঘেরা আমার শান্ত নীড়ে। এবার উঠেছে মহাঝড় আলোড়ন, বাংলার ঘরে ঘরে জ্বলছে আগুন বাংলার জনপদে, স্বপ্নেতে ঘেরা আমার শান্ত নীড়ে। এবার উঠেছে মহাঝড় আলোড়ন। ঠিকানা আমার রক্তের প্রান্তরে, সঙ্গীত মোর বজ্র কণ্ঠ স্বরে। ঠিকানা আমার রক্তের প্রান্তরে, সঙ্গীত মোর বজ্র কণ্ঠ স্বরে। জন্ম আমার পদ্মা নদীর পারে, স্বপ্নেতে ঘেরা আমার শান্ত নীড়ে। এবার উঠেছে মহাঝড় আলোড়ন, বাংলার ঘরে ঘরে জ্বলছে আগুন বাংলার জনপদে, স্বপ্নেতে ঘেরা আমার শান্ত নীড়ে। এবার উঠেছে মহাঝড় আলোড়ন। মুক্তির পথে আমরা চলেছি যাত্রী, সম্মুখে বিঘ্ন হিংস্র তমসা রাত্রি। মুক্তির পথে আমরা চলেছি যাত্রী, সম্মুখে বিঘ্ন হিংস্র তমসা রাত্রি। এবার শপথ মৃত্যু অথবা মুক্তি, জানি না আমরা গোলামীর কোন যুক্তি। এবার শপথ মৃত্যু অথবা মুক্তি, পাই না আমরা গোলামীর কোন চুক্তি। আমরা জেগেছি মুজিব কণ্ঠস্বরে, আমরা জেগেছি মুজিব কণ্ঠস্বরে, স্বপ্নেতে ঘেরা আমার শান্ত নীড়ে। এবার উঠেছে মহাঝড় আলোড়ন, বাংলার ঘরে ঘরে চলছে আগুন বাংলার জনপদে, স্বপ্নেতে ঘেরা আমার শান্ত নীড়ে। এবার উঠেছে মহাঝড় আলোড়ন। অনেক ফুলের মাসুল তো ভাই দিলাম জীবন ভরে, অনেক তো দিন কাটলো বৃথায় দলা তুলির ভরে ফুলের মাসুল দিলাম। অনেক ফুলের মাসুল তো ভাই দিলাম জীবন ভরে, অনেক তো দিন কাটলো বৃথায় দলা তুলির ভরে ফুলের মাসুল দিলাম। আর কতদিন এমনি করে নানান দ্বিধা আসবে যাবে, দিন বদলে অগ্রগতি তাই সত্যি অনেক দূরে, তবে ধ্বনি কিসের শুনি আকাশ বাতাস জুড়ে ফুলের মাসুল দিলাম। অনেক ফুলের মাসুল তো ভাই দিলাম জীবন ভরে, অনেক তো দিন কাটলো বৃথায় তলা দলির ঘরে ফুলের মাসুল দিলাম। তোমার ছেলে মেশিন চালায় বুকের রক্ত ঢেলে, প্রতিদানে প্রায় বিনেতা অনাহারে মেলে। আমার ছেলেও মাঠে মাঠে সারা বছর শুধুই খাটে, রোদে জলে ধান বনে সে পরের গোলায় দিতে তবু তোমার আমার মাঝে প্রাচীর করছে কঠিন করে ফুলের মাসুল দিলাম। তোমার ছেলে মরলো কত পথের গুলি খেয়ে, এ প্রান্তরে গেল আমার
সোনার বরণ মেয়ে, আমার ছেলেও দারুণ রোগে, তিলে তিলে নিথুই ভোগে, তোমার কোনো দুধ নাবে, টুকরে ধুকে মরে তবে, তুমি আমি শত্রু শুধু, মতির কোড়ামিতে ফুলের মাসুল দিলাম, অনেক ফুলের মাসুল তো ভাই দিলাম জীবন ভরে, অনেক তো দিন কাটলো বৃথায়, তলা তনির ঘরে ফুলের মাসুল দিলাম। পারবো না কি তোমার আমার দুহাতকে একসাথে মিলিয়ে দিতে, পারবো না কি তোমার আমার দুহাতকে একসাথে মিলিয়ে দিতে, হাজার হাজার মুঠির বজ্রাঘাতে, পারবো না কি মোদের শত্রু যখন এক, মোদের দুঃখ যখন এক, মোদের শত্রু যখন এক, মোদের দুঃখ যখন এক, তখন গর্জে যদি উঠি সবাই একই রকম করে, দিন বদলের লগ্ন কি আর থাকবে দূরে সরে, দিন বদলের লগ্ন কি আর থাকবে দূরে সরে। ৩০ লক্ষ শহীদের রক্ত ও লাখো মা বোনের অশ্রু ও সম্ভ্রমের বিনিময়ে ৭১-এর ১৬ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হয় প্রিয় মাতৃভূমি, অর্জিত হয় নতুন দেশ বাংলাদেশ। মানুষের চোখে মুখে নতুন উদ্দীপনা, নতুন স্বপ্ন, একটি অসাম্প্রদায়িক শোষণমুক্ত বাংলাদেশের। রচিত হলো নতুন সংবিধান, যুক্ত হলো ৪ মূল স্তম্ভ: গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও বাঙালি জাতীয়তাবাদ। নতুন পতাকা, নতুন জাতীয় সঙ্গীত নিয়ে যাত্রা শুরু হলো নতুন দেশের। লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়, লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়। রাখবো না শোষণের চিহ্ন, রাখবো না কলুষতা দৈন্য, রাখবো না শোষণের চিহ্ন, রাখবো না কলুষতা দৈন্য। থাকবে না দারিদ্র দীনতার ভয়, থাকবে না দারিদ্র দীনতার ভয়। জয় নিপীড়িত মানবের জয় জয়, জয় নিপীড়িত মানবের জয়, জয় নিপীড়িত মানবের জয় জয়, জয় নিপীড়িত মানবের জয়। লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়, লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়। মানুষের বাঁচবার অধিকার কেড়ে নিয়ে যারা করে জীবনের পথ অবরুদ্ধ, অসহায় শোষিতের সঞ্চিত শক্তিতে ভাঙি তার শোষণের মহলটা শুদ্ধ। মানুষের বাঁচবার অধিকার কেড়ে নিয়ে যারা করে জীবনের পথ অবরুদ্ধ, অসহায় শোষিতের সঞ্চিত শক্তিতে ভাঙি তার শোষণের মহলটা শুদ্ধ। মেহনতি জনতার ঐক্যে আমরা এগিয়ে যাই লক্ষ্যে, মেহনতি জনতার ঐক্যে আমরা এগিয়ে যাই লক্ষ্যে। ক্ষমতার দম্ভের তাই পরাজয়, আজ ক্ষমতার দম্ভের তাই পরাজয়। জয় নিপীড়িত মানবের জয় জয়, জয় নিপীড়িত মানবের জয়। লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়, লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়। রাখবো না শোষণের চিহ্ন, রাখবো না কলুষতা দৈন্য। থাকবে না দারিদ্র দীনতার ভয়, থাকবে না দারিদ্র দীনতার ভয়। জয় নিপীড়িত মানবের জয় জয়, জয় নিপীড়িত মানবের জয়, জয় নিপীড়িত মানবের জয় জয়, জয় নিপীড়িত মানবের জয়।
আমার পরিচয় মিসেস টি নিয়েলসন। আমার স্বামী যশস্বী সাংবাদিক ও ডেনমার্কের অধিবাসী। সঙ্গত কারণেই আমিও তাই। আসলে আমি তারা ব্যানার্জি। 1971-এর উত্তাল আন্দোলনে আমি ছিলাম রাজশাহীতে। বাবা শহরের উপকণ্ঠে ডাক্তারি করতেন, একসময় সরকারি কর্মচারী ছিলেন। বাবা চেম্বার থেকে বেশ রাত করে আসেন। মা উদ্বিগ্ন হন, অনুযোগ অভিযোগ করেন। বাবা হেসে উত্তরে বলেন, শোনোনি, শেখ মুজিব বলেছেন তোমাদের যার যা কিছু আছে। শুনেছি তো, কিন্তু তোমার কি আছে যে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বে? বাবা বলতেন, ছেলে আছে, মেয়ে আছে, তুমি আছো, এখনো এই হাত দুখানা আছে। কিন্তু রাতে বাবা ঠিক মতো ঘুমাতেন না। সামান্য শব্দ হলেই জেগে উঠতেন। তিনি কি কোনো অশুভ ইঙ্গিত পেয়েছিলেন? জানি না, কারণ তিনি কখনো জানতে দেননি। মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে এখানে ওখানে বিচ্ছিন্ন ঘটনা ঘটতে লাগলো। কিন্তু জনতা এতই একতাবদ্ধ ছিল যে কোনো শক্তি এদের রুখতে পারবে না বলে বিশ্বাস ছিল। সব বিশ্বাসকে ভেঙে চুরে এলো 25-এর কালো রাত্রি। পরদিন ছিল কারফিউ। এর ভেতরেই কিছু লোককে আমাদের বাড়ির চারপাশে ঘুরঘুর করতে দেখা গেল। 26শে মার্চ আমরা সারাদিন ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে রইলাম। 27শে মার্চ অন্ধকার থাকতেই আমরা গ্রামের বাড়িতে রওনা হলাম সামান্য হাত ব্যাগ নিয়ে। গাড়ি রিক্সা কিছুই চলছে না। হঠাৎ স্থানীয় চেয়ারম্যানের একটা জিপ আমাদের সামনে এসে দাঁড়ালো। বাবাকে সম্বোধন করে বলল, ডাক্তারবাবু আসেন আমাদের সঙ্গে, কোথায় যাবেন নামিয়ে দিয়ে যাই। বাবা আপত্তি করায় 4-5 জন আমাকে টেনে জিপে তুলে নিয়ে গেল। কোনো গোলাগুলির শব্দ পেলাম না। বাবা মাকে ধরে নিয়ে গেল কিনা নাকি মেরে ফেললো বলতে পারবো না। গাড়ি আমাকে নিয়ে ছুটলো কোথায় জানি না। কিছুক্ষণ হয়তো আমি জ্ঞান হারিয়েছিলাম। সচেতন হয়ে উঠে বসতেই বুঝলাম এটা থানা। আমার সামনে বসে আছে একজন আর্মি অফিসার। প্রথমে আমার সঙ্গে ভদ্রভাবেই কথা বললেন। বললাম, আমাকে আমার বাবা মার কাছ থেকে কেড়ে আনা হয়েছে কেন? অফিসার হেসে উত্তর দিল, তোমার নিরাপত্তার জন্য। দেখলাম ওখানে আরো 2-3টা মেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কখনো বা চিৎকার করছে, চিৎকার করলেই ধমকও দিচ্ছে। সন্ধ্যার কিছু আগে আমাদের গ্রামের চেয়ারম্যান আসলো। সবকিছু জেনেও আমি ওর পা জড়িয়ে ধরলাম। বললাম কাকা বাবু, আপনি তো আমাকে চেনেন। আপনার মেয়ে সুলতানার সঙ্গে আমি কত খেলেছি, একসাথে বড় হয়েছি। আপনি আমাকে দয়া করুন কাকা বাবু। উনি ঝাড়া দিয়ে আমাকে সরিয়ে দিয়ে দ্রুত বের হয়ে গেলেন। বুঝলাম আমাকে বাঘের মুখে উৎসর্গ করা হয়েছে। মানুষ কেমন করে মুহূর্তে পশু হয়ে যায় এই প্রথম দেখলাম। এরপর 16ই ডিসেম্বরের আগে মানুষ আর চোখে পড়েনি। প্রথম আমার উপর পাশবিক নির্যাতন করে একজন বাঙালি। আমি বিস্ময়ে বোবা হয়ে গিয়েছিলাম। ওই রাতে কজন আমার উপর অত্যাচার করেছিল বলতে পারবো না, তবে 6-7 জনের মতো হবে। সকালে আরেকজন অফিসার এসে আমাকে তার জিপে তুলে নিল। অফিসারটির হাত ধরে মিনতি করে বললাম, আমাকে এবার ছেড়ে দিন স্যার। আপনার মতো আমার একজন ভাই আছে, আমি আপনার ছোট বোনের মতো। অফিসারটি হঠাৎ আমার মুখে কতগুলি থুতু ছিটিয়ে গালাগালি করলো। আমি নিস্তব্ধ বসে রইলাম। মনে হলো আমি প্রথমে কেন তার চরণে প্রথম অর্ঘ্য হলাম না, এটাই তার ক্ষোভ। আমাদের শাড়ি বা দোপাট্টা ব্যবহার করতে দেওয়া হতো না। কোন ক্যাম্পে নাকি কোন মেয়ে গলায় শাড়ি পেঁচিয়ে আত্মহত্যা করেছে, তাই আমাদের পরনে শুধু পেটিকোট আর ব্লাউজ, যেমন ময়লা তেমনি ছেঁড়া খোড়া।
চোখ জলে ভরে উঠত। বারবার বাবার কথা মনে হতো। বলতো, মা এবার পুজোয় কি শাড়ি নিবি? বলতাম, তুমি যা দেবে বাবা। বাবা মাথায় হাত বুলিয়ে বলতেন, মা আমার যে ঘরে যাবে সে ঘর রাঙিয়ে তুলবে। তুমি কি জানতে মা, তোমার মেয়ে কোনোদিন কোনো ঘরের জন্য জন্মায়নি। তার জন্মলগ্নে শনির দৃষ্টি ছিল। সে শত ঘরের ঘরণী, যাযাবর রমণী। পরদিন হঠাৎ একটি মেয়ে মারা যায়। অন্তঃসত্ত্বা ছিল, মাত্র 15 বছর বয়স। রক্তক্ষরণ হতে হতে একসময় নীল হয়ে যায়, তারপর আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। ভোর রাতে সব কেমন নিঃশব্দ নিস্তব্ধ মনে হলো। সুফিয়ার মা বলে উঠল, হালারা পালাইলো নাকি? ওর কথায় যেন শরীরে অসুরের বল পেলাম। দরজা ধাক্কাতে লাগলাম, চেঁচাতে আরম্ভ করলাম। হঠাৎ হঠাৎ শুনি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মনে হলো আমি বেঁচে গেছি। কিন্তু জানতাম না যে তখনও কত মরণ অপেক্ষা করছে আমার জন্য। 3-4 দিন ওখানে থাকার পর একজন ডাক্তার আমাকে জানালেন আমি গর্ভবতী। জানতে চাইলেন আমি কোথায় যাব, কোথায় যেতে চাই। ঠোঁট চেপে বললাম, কারো কাছে না। আমার মতো দুস্থ মেয়েদের জন্য আপনারা যা ব্যবস্থা করেছেন আমার জন্য তাই করুন। হঠাৎ একদিন বাবা এলেন। বাবা যেন 1 বছরে আরো বুড়ো হয়ে গিয়েছেন। দুহাতে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন। ঠিক একদিন এমনি করে আমরা 7-8 জন বঙ্গবন্ধুকে দেখতে গিয়েছিলাম অফিসের মাধ্যমে। সেদিন আমাদের চোখের জলে বঙ্গবন্ধুর বুকটা ভিজে গিয়েছিল। বলেছিলেন, তোরা আমার মা, জীবনের শ্রেষ্ঠ ধন তোরা স্বাধীনতার জন্য উৎসর্গ করেছিস। তোরা শ্রেষ্ঠ বীরাঙ্গনা। আমি আছি তোদের জন্য, চিন্তা করিস না। তখন মনে হয়েছিল সত্যি বঙ্গবন্ধু আছেন আমাদের আর চিন্তা কিসের। কিন্তু বাবার বুককে তো সে অশ্রুপাত করতে পারলাম না। মুখ তুলে বললাম, বাবা বাবা আমি কি যাব তোমার সাথে? তুমি কি আমাকে নিয়ে যাবে? বাবা ইতস্তত করে বললেন, না মা, আজ তোমাকে নিতে পারবো না। আস্তে আস্তে বাবার বাহু বন্ধন থেকে নিজেকে মুক্ত করে নিলাম। একদিন দাদাও এসেছেন কলকাতা থেকে শাড়ি নিয়ে। দাদা অবশ্য একটা কথা বলে গেলেন, যা বাবা মুখ ফুটে বলতে পারেননি। দাদা বলল, তারা আমরা যে যখন পারবো তোর সঙ্গে এসে দেখা করে যাব। তুই আবার হুট করে বাড়ি গিয়ে উঠিস না। চিঠিপত্র লেখার দরকার নেই। তুই তো ভালোই আছিস। আমিও চাকরি পেয়েছি, সরকার থেকে যা ক্ষতিপূরণ পেয়েছি তা দিয়ে বাড়িঘরও মেরামত করা হয়েছে, উপরে 2টো ঘরও তোলা হয়েছে। হঠাৎ ঘুরে দাঁড়ালাম, ওর দিকে আর তাকাইনি। বাবা দাদাও কি তাহলে আমার সতীত্ব মাতৃত্বের দাম নিয়েছে সরকারের কাছ থেকে? বাড়ি মেরামত করেছে, উপরে ঘরও তুলেছে। আচ্ছা আচ্ছা ওরা ও ঘরে থাকবে কি করে? এরপর থেকে দাদার সাথে যখন দেখা হয়েছে আমি আর হতবাঘিনী তারা নই, আমি গর্বিতা মিসেস টি নিয়েলসন। দেশ আজ স্বাধীন। কেউ গাজী, কেউ শহীদ, কেউ বীর উত্তম, বীর শ্রেষ্ঠ, কেউ বা মন্ত্রী হয়েছেন, কেউ রাষ্ট্রদূত। সবার কত সুখ্যাতি। আর আমি কিচ্ছু চাইনি। চেয়েছিলাম শুধু আমার নারীত্বের মর্যাদা, আমার জন্মভূমির বুকে আশ্রয়। স্বদেশে তা আমার সত্যিকার পরিচয় নেই। স্বদেশের কাছে তারা ব্যানার্জি মরে গেছে। আমি আজ মৃত, আমি ঘৃণ্য, নিন্দিত। কেননা আজ আমি আর তারা ব্যানার্জি নই, আমি শুধুই মিসেস টি নিয়েলসন।
বেয়োনেট রাইফেলে আজ যে সাথীর প্রাণ গিয়েছে, সে প্রাণীর বদলা নিতে প্রাণী প্রাণ আজ মিলেছে। সে আমার রক্তে ধোয়া দিন, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, জাগ জনতা দুরন্ত সঙ্গী। কারামোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারামোর ঘর ভেঙেছে স্মরণ আছে। সে আমার রক্তে ধোয়া দিন, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, জাগ জনতা দুরন্ত সঙ্গী। কারামোর ঘর ভেঙেছে স্মরণ আছে। ইতিহাস রচব মোরা আমাদের রক্তে ঘামে, ইতিহাস রচব মোরা আমাদের রক্তে ঘামে। অবিচার শেষ কথা নয়, ভাবিকাল সব হারাদের। অবিচার শেষ কথা নয়, ভাবিকাল সব হারাদের। সে আমার রক্তে ধোয়া দিন, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, জাগ জনতা দুরন্ত সঙ্গী। কারামোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারামোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারামোর ঘর ভেঙেছে স্মরণ আছে। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। দুঃসহ বেদনার কণ্টক পথবে, দুঃসহ বেদনার কণ্টক পথবে। শোষণের নাপাস ছিঁড়ে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির নিবারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির নিবারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। কিষান কিষানের গানে গানে, কিষান কিষানের গানে গানে, পদ্মা মেঘনা কলতানি বাউলে এক তারাতে, বাউলে এক তারাতে আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে তোমাদের নাম
চমকিত হবে, চমকিত হবে নতুন স্বদেশ গড়ার পথে। তোমরা চিরদিন দিশারি রবে নতুন স্বদেশ গড়ার পথে। তোমরা চিরদিন দিশারি রবে, আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। দুঃসহ বেদনার একান্তক পথবে, দুঃসহ বেদনার একান্তক পথবে, শোষণের নাপাশ ছিলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। হাই, বাঙালির স্বপ্নভঙ্গ হতে বেশি সময় লাগেনি। ৭৫-এর ১৫ই আগস্ট সপরিবারে নিহত হলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রতিক্রিয়াশীল শক্তি ক্ষমতা দখল করেই দেশকে পাকিস্তানি ধারায় ফিরিয়ে নেয়ার চক্রান্ত শুরু করল। একে একে ভুলুণ্ঠিত হতে লাগলো মুক্তিযুদ্ধের সকল অর্জন। বাংলাদেশের সংবিধান হলো ছিন্ন ভিন্ন। অসাম্প্রদায়িক বাংলাদেশে আবার উত্থান ঘটল সাম্প্রদায়িক শক্তির। বঞ্চনা, নিপীড়নে জর্জরিত শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, নারীর মর্যাদা আজ প্রতি মুহূর্তে ভুলুণ্ঠিত। যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন, দায় ছিল যার গর্জে ওঠার, নিচু মাথায় সে ৫ জন। দুর্যোধনের নগ্নউরু ইঙ্গিতে তার ধর্ষকাম, হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম। অন্ধ রাজা সিংহাসনে, আর তো চেঁচান বৌমা তার, নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার। কর্ণ বসে হাসছে হাহা, রাজার দলের লোক তো সে, শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে। ভীষ্ম, দ্রোণ, কৃপ নীরব, সরকারি লোক হাজার হোক, রাজার কথাই তোমার কথা, তুমি যখন রাজার লোক। খল শকুনি দেখছে সবই, বস্তুত সে ধ্বংস চায়। ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায়। সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ। বিকর্ণ নন কেউ ক্যাটালোক, ১০০ ভাইয়ের একজনা। তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না। যতগৃহে কারেন্নিরা অন্তত তা নেই লেখা। ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা। কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রুকেও, স্তব্ধ জিভের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ। চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই। মহাবলী পাণ্ডবেরও তখন গলায় সে সুর নেই। রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের স্বর শোনে।
আমরা যখন কিচ্ছুটি নই, একটি মাত্র ভোট কেবল, অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল। পোষ্যভাবে যাবনা চেবাই, অন্ধ এবং নিকর্ণ, প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। খেলবার দিন নয় উদ্যোগ, ফুল খেলবার দিন নয় উদ্যোগ। ধ্বংসের মুখোমুখি আমরা, ধ্বংসের মুখোমুখি আমরা। চোখে আর স্বপ্নের নেই নীলবদ্ধ, কাঠ ফাটা রোদ সেকে চামড়া, আজ কাঠ ফাটা রোদ সেকে চামড়া। ফুল খেলবার দিন নয় উদ্যোগ, ফুল খেলবার দিন নয় উদ্যোগ। ধ্বংসের মুখোমুখি আমরা, ধ্বংসের মুখোমুখি আমরা। চোখে আর স্বপ্নের নেই নীলবদ্ধ, কাঠ ফাটা রোদ সেকে চামড়া, আজ কাঠ ফাটা রোদ সেকে চামড়া। ফুল খেলবার দিন নয় উদ্যোগ, ফুল খেলবার দিন নয় উদ্যোগ। চিমনির মুখে শুনি সাইরেন শঙ্খ, গান গায় হাতুড়িও কাস্তে। তিল তিল মরণের জীবন শঙ্খ, জীবনকে চাই ভালোবাসতে। চিমনির মুখে শুনি সাইরেন শঙ্খ, গান গায় হাতুড়িও কাস্তে। তিল তিল মরণের জীবন শঙ্খ, জীবনকে চাই ভালোবাসতে। শতাব্দী লাঞ্ছিত আর তেরে কান্না, শতাব্দী লাঞ্ছিত আর তেরে কান্না। প্রতি নিঃশ্বাসে আনি লজ্জা, প্রতি নিঃশ্বাসে আনি লজ্জা লজ্জা। মৃত্যু ভয়ে ভীরু বসে থাকার নয়, পর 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 যুদ্ধের সজ্জা, পর পর যুদ্ধের সজ্জা। ফুল খেলবার দিন নয় উদ্যোগ, এসে গেছে ধ্বংসের বার্তা। উদ্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনি নেবে যৌবন আত্মা। ফুল খেলবার দিন নয় উদ্যোগ, এসে গেছে ধ্বংসের বার্তা। উদ্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনি নেবে যৌবন আত্মা। কাল রাত্রি ঘিরে ফেলেছে বাংলার সবুজ জনপদ। সময় বলছে নবজাগরণের কথা, নতুন একটি মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার কথা। মাঠে মাঠে সোনালি ধান, ওরে আমার নিশানায় সেই ধানি। ওরে পরের জমি চষলামে জীবন ভরে, ওরে পরের জমি চষলামে জীবন ভরে। আমার জমি কোনখানে, আমার নিশানায় সেইখানে। ওরে আমি যদি আল্লাহর বান্দা, জমিন আল্লাহ। ওরে আদম হাওয়ার সন্তান আমরা, সমান অধিকারে। ওরে আমার ঈশানায় সেই ধানি। মাঠে মাঠে সোনালি ধান, পরাণ পাগল করে। ওরে কয়দিন পরে
সেই ধান যাইব মহাজনের ঘরে রে, ওরে আমার ঈর্ষা নাই সেই ধানে। মাঠে মাঠে সোনালি ধান, মাঠে মাঠে সোনালি ধান, ওরে আমার হিস্সা নাই সেই ধানে। এই পতাকা শ্রমিকের রক্ত পতাকা, নিশানা সংগ্রামীর মুক্তি পতাকা। এই পতাকা শ্রমিকের রক্ত পতাকা, নিশানা সংগ্রামীর মুক্তি পতাকা। এই পতাকা ঐক্যের মৈত্রী ও সখী, সূর্য রাঙা বিপ্লবের দীপ্ত পতাকা। অত্যাচারী শোষকের শাসনের পীড়নের, অত্যাচারী শোষকের শাসনের পীড়নের প্রতিবাদ শ্রমিকের রক্ত পতাকা। এই পতাকা শ্রমিকের রক্ত পতাকা, নিশানা সংগ্রামের মুক্তি পতাকা। এই পতাকা শ্রমিকের রক্ত পতাকা, নিশানা সংগ্রামের মুক্তি পতাকা। এই পতাকা ঐক্যের মৈত্রী ও সখীর, সূর্য রাঙা বিপ্লবের দীপ্ত পতাকা। অত্যাচারী শোষকের শাসনের পীড়নের প্রতিবাদ শ্রমিকের রক্ত পতাকা। এই পতাকা শ্রমিকের রক্ত পতাকা, নিশানা সংগ্রামের মুক্তি পতাকা। জয়ধ্বনি জীবনের মুক্তির শপথে, জনতার শ্রমিকের বিশ্ব পতাকা। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, সমাজতন্ত্র জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, রক্ত পতাকা। এই পতাকা শ্রমিকের রক্ত পতাকা, নিশানা সংগ্রামের মুক্তি পতাকা। এই পতাকা ঐক্যের মৈত্রী ও সখীর, সূর্য রাঙা বিপ্লবের দীপ্ত পতাকা। অত্যাচারী শোষকের শাসনের পীড়নের প্রতিবাদ শ্রমিকের রক্ত পতাকা। এই পতাকা শ্রমিকের রক্ত পতাকা, নিশানা সংগ্রামের মুক্তি পতাকা। এই পতাকা শ্রমিকের রক্ত পতাকা, নিশানা সংগ্রামের মুক্তি পতাকা। আস্তে আস্তে সাউন্ড কমান, সাউন্ড কমান, সাউন্ড কমান, সাউন্ডটা একটু কমান। এখনো দুধের দাঁত পড়েনি, এরই মধ্যে আইয়ুব খানের দাঁত দেখাচ্ছ। ভাবছো এতেই চলে যাব? না, চলে যাওয়ার জন্য আমরা আসিনি। আমরা পুঁজিবাদের পথের কাঁটা, আমরা রক্তচোষা জোকের মুখে থুতু। আমরা যাব না, আমরা যাব না। এই তো শোষণের পথ আগলে আমরা বসলাম। দেখি কি করতে পারো। কাঁদানি গ্যাস ছুড়বে? ছোড়ো, এমনিতেই লাল হয়ে আছে আমাদের চোখ। কাঁদানি গ্যাসে সে আর কত লাল হবে? গুলি চালাবে? চালাও না, আমরা অনেকবার মরেছি, আবারও মরবো। আমাদের তো অস্ত্র নেই, মৃত্যুই আমাদের অস্ত্র। আমরা সশস্ত্র হব অজস্র মৃত্যুতে, তবুও আমরা যাব না। আমরা টিপু পাগলার আল্লাহর জমি, আমরা তিতুমিরের বাঁশের কেল্লা, আমরা সূর্য সেনের বীর চট্টলা, আমরা যাব না। আমরা টঙ্ক বিদ্রোহের নিহত হাজং, সুরেন্দ্র রহিম রাসমণি, আমরা নাচলের ইল্লামিত্র মাতলা সর্দার, আমরা যাব না। আমরা 52 রফিক জব্বার সালাম বরকত, আমরা 71-এর 30 লক্ষ, আমরা শেখ মুজিবের শেষ দীর্ঘশ্বাস, আমরা যাব না। আমরা ভূমিহীন ক্ষেত মজুরের ক্ষুধা,
আমরা ইতিহাস খ্যাত দুনিয়ার মজদুর, আমরা কাজ না পাওয়া বেকারি যৌবন, আমরা বেশ্যাপল্লীর আনন্দ কুসুম, আমরা ধর্ষিতা মনুবালা নিহত দীপন, আমরা যাব না। আমরা বন্ধন হারা কুমারীর বেনিতন্নি নয়নে বন্যি, আমরা অগ্নির মুখে প্রতিবাদী লোহা, লাল টকটকে রক্ত, আমরা নাম না জানা গায়েবী শহীদ, আমরা যাব না। আমরা ভিয়েতনামের বিএন ফু, আমরা জন্মভূমি হারা সাবরা সাতিলার বীর ফিলিস্তিনি, আমরা যাব না। আমরা স্ট্যালিনগ্রাডে হিটলারের কবর খুঁড়েছি, আমরা দুনিয়া কাঁপানো 10 দিন, আমরা যাব না। আমরা কেন যাব, কেন যাব, কেন? আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। জাগো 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 সর্বহারা, অনশন বন্দী দাস, শ্রমিক দিয়াছে আজ সারা, উঠিয়াছে মুক্তির আশ্বাস। জাগো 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 সর্বহারা, অনশন বন্দী দাস, শ্রমিক দিয়াছে আজ সারা, উঠিয়াছে মুক্তির আশ্বাস। সনাতন জীর্ণ কুয়াচার চূর্ণ করি জাগো জনগণ, ভূচাবেদন হাহাকার, জীবন মরণ পরিবন। শেষে যুদ্ধ শুরু আজ কমবে, এসো মোরা মিলি একসাথ, গাবি ইন্টারন্যাশনাল, মিলাবে মানব জান। শেষে যুদ্ধ শুরু আজ কমবে, এসো মোরা মিলি একসাথ, গাবি ইন্টারন্যাশনাল, মিলাবে মানব জান। আপনারা যারা আমাদের সাথে এখানে উপস্থিত আছেন, ধৈর্য ধরে আমাদের এই অনুষ্ঠান শুনেছেন, সবাইকে প্রগতির যাত্রীর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর যে যে প্রান্ত থেকে যুক্ত হয়েছেন তাদেরকে সবাইকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। ফেসবুকে যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, অনেকে তাদের অনেক কমেন্ট আছে, সেই কমেন্টগুলো আমরা দেখেছি। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমাদের প্রগতির যাত্রীর পক্ষ থেকে আজকের আমাদের অনুষ্ঠান আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন আমরা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।